আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের দেখাবো ছোটো বড় সবার প্রিয়, সবাইকাই কামরাঙ্গা মাখা বা ভর্তা রেসিপি। আমি কয়েকটি ছোটো বড় কামরাঙ্গা নিয়েছি। কামরাঙ্গাগুলো এভাবে সাইজ করে কাটতে হবে। আমি কিভাবে কাটতেছি দেখুন। প্রথমে এরকম করে কেটে নিতে হবে। এরকম করে কেটে তারপর ছোটো বড় ছোটো ছোটো সাইজ করতে হবে। দেখুন কীভাবে সাইজ করতেছি, এভাবে সাইজ করবেন। তারপর আমি কামরাঙ্গাগুলো কেটে নিলাম, একটা বাটি করে কেটে নিলাম। দেখুন কেটে নিয়ে আমি ওইখানে প্রথমে শুকনো মরিচ ভেঙে দিয়েছি, শুকনো মরিচ ভাজা ভেঙে দিয়েছি। তারপর দিয়েছি কাঁচামরিচ কুচু। তারপর দিচ্ছি একটু সরিষা বাটা। তারপর দিচ্ছি একটা ম্যাজিক মশলা, যেটা মশলা জিরা জিরা গরম যেটা মশলা বলা হয়। তারপর দিচ্ছি হালকা পরিমাণ গুঁড়ো মরিচ। এরপর দিচ্ছি বিট লবণ, হালকা পরিমাণ বিট লবণ। তারপর এগুলোকে আমি মেখে নিচ্ছি, চামচের সাহায্যে মেখে নিচ্ছি। দেখুন আলহামদুলিল্লাহ আমার ভর্তা মাখা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেই করতে পারেন, খেতেও স্বাদ হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।